জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরিবল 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 জয় হরিবল। আমার বাবার যে বিভিন্নজন বিভিন্ন রকম নামেই ডাকতো, কিন্তু সবাই এলাকার ভুবন সাধু বলে ডাকতো। তা আমার বাবার নাম হয়েছে ডাক নাম হয়েছে ভুবন সাধু। তাই এই যে আমার বাবা, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরিবল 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 জয় হরিবল। আমার বাবা নাম হয়েছে ভুবন সাধু। এই যে আমার বাবা ভুবন সাধু, আমার বাবা ভুবন সাধু। তা কি কর্ম করত? সে বিভিন্ন রকম কর্ম করত, দেশ বিদেশে ঠাকুরের নাম বিলাইত। এই যে সিংহা দিয়া, যে এই সিংহা যারে যা ঠাকুর করায়, আমার বাবা দেশ বিদেশ সিংহায় ফু দিয়া রাইতে রাইত কয় না, দিন রে দিন কয়নি। কিন্তু আমি তো সিংহে একটা ফু দিতে পারি না, আমি সিংহে ফুয়াইতে পারি না। এটাই তো ঠাকুরের খেলা। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরিবল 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 জয় হরিবল। আমার বাবা দেশ বিদেশে ঘুরে বেড়াইতো রাত থেকে বিয়াল দিন, যখন খুশি তখন। কখনো যদি রাত্রিরে চা খাইতে মনে হইতো, কার বাড়ি গিয়ে বলতো এই ওঠ চা দে। এবার ঘুমের থেকে ওঠার আলিস্য নিতে বলতো চিনি নেই, এই তাহলে লবণ দিয়ে দে। তারপর যদি না দিত সেখান দিয়ে চলে যেত। গিয়ে আর একবারই বলতো এই ওঠ আমার একটু চা দে, আর চা পাতা নাই, আরে তুই জল লবণ দিয়ে জল গরম করে দে। এইরকম করে দেশ বিদেশে ঘুরে বেড়াইতো। তার নাম হয়েছে ভুবন সাধু। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরিবল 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 জয় হরিবল।